তারপরে এই বস্তু এখন সাবান কামাই সব মানে টোটাল বলবেন মাথা হইতে পা পর্যন্ত সবটাই ব্যথা। আগে মানে বেশি জিন্দরে থাকতে এই আগুনটা সব এখন সেগুলো একটু কমছে। এখন বেশি সমস্যা হচ্ছে মাথা হাঁটু ব্যথা পায়ের গোড়ালি পাটতলা সবই ব্যথা। দীর্ঘশ্বাস লম্বা শ্বাস তারপর তো নেড়েই ছাড়বে না। মুখ বন্ধ চিপে মুখে দিতে হবে। আন্টি ঘুমাইতেছে না এই যে না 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 এই ঘুমাইলে কবে দেখো মনে নেই। আর দুইটাই ব্যথা না এটা একটু কম ডাইন এদিকে না মানে একটু জল একবারে যারা মশলা যেরকম জলে না কেন থাকে ওরকম জল লম্বা শ্বাস তারপরে কেমন লম্বা শ্বাস Good. বেশি কষ্ট হয় এত জলে Exercise.
ধরো এটা দেখো এই দেখো এটা আছে আছে সমস্যা নেই এই দাগটা আছে হ্যাঁ এটা বুঝতে পারি না তো আল্লাহ এটার পর শেষ এটার পর শেষ কি বের করা আমাকে দিলেন দেরি মানে এটা সাইডে দিয়ে দেবো হ্যাঁ বাজে দেখে আমার বাজে দেখেছে বাবা জোড়াটারও দেখবার বেশি কথা ধরো দেন দেন ওঠেন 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 যত্ন করেন আবার আমি সারা ব্যথা বানাই দিই আরে 700 টাকা কি আমার কষ্ট হয় দেখতে আমার রিল্যাক্স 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 দেখুন হ্যাঁ ট্রেনিং লো হ্যাঁ no easy sorry no easy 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 এটা মাঝে মাঝে কিছু দিয়ে শোবেন না ধরো easy পাঠানো ধরো মাইলেজ ঠিক কর তো ভালোই দোষে মোর এরকম নিজের ব্যায়াম করার অভ্যাস আছে জায়গা যখন একটা থাকে না এই সময় হারা এরকম ব্যায়াম দেখে দিলে আর নিজেরটা নিজে কখন করতে পারে ধরো ধরো আমাদের ফিরে ধরো শোবে ধরো ওইটা দিলে না আমি সাইকেল কামিজ পরি ধরো বাকিটা ধরো আওয়াজ করে নিয়ে একটা এই আমার হাত ধরে হ্যালো ধরে এখনো আধা ঘন্টা 1 ঘন্টা লাগবে ধরে সত্যি করে ধরে এটা আপ করে বলবো এই পর্যন্ত সকালে এটা ধরেন এই হাতটা সরানো ছিল দিকে এটা ঠিক করলাম একটা হাত সরানো ছিল দেখি আমার কি ব্যথা লাগে এদিকে এসে শুনতে ওদিকে এসে ওদিক করে এবারে শুরু করে নিচেরটা এটা আমরা করবে না মান
মানুষ ছিল বেশি, একজন গেছে কুইন্টে। দেখি মাথা উঁচু করে। এখানে ধরে দেখে ওই ফুলটাই মানে ডাইন সিটে ব্যথা বেশি তো এজন্য রাখা শোন একদম সোজাই। এই পা সোজা করে দিছি, হ্যাঁ পা দুটো সমান করে দিছি। ধীরে ধীরে আসে যখন দেই না, একটু উপরে হয়ে গেছে, একটা নিচে হয়ে গেছে, ঠিক আছে? কি ব্যথা? এরকম মনে করেন তাড়াতাড়ি উঠে বইতে পারি না, অনেক সময় লাগে। তুমি গেছো নাই আছে সেই ব্যথা? একটু কমছে। দরজাটা এখন ধরো। গেছে, নিয়ে গেছে ব্যথা। এই তো ব্যথা কমবেন। কমছে না অনেক? আমি সেদিন ব্যথা ভাঙাই দিয়েছে এটা মনে হয়েছে। আসলে মানে এত ব্যায়াম তো আর করা হয় না, আমরা তো ব্যায়াম করি একটু ধরো, হালকা। ধরো। এই জন্য এত বাসায় রেজিস্টার থাকা লাগে ধরো। এবার তো জ্বর আছে, ঠিক করে আনছে ওই যে আবার কাম কাজ করলে বাড়ি আবার অন্য অন্য যাইবে না এই জন্য আঙুল ঢুকে না আঙুলের মধ্যে। ধরো। একদম ধরো। ধরো। এই যে সার্জন অনেক ভালো লাগিয়ে গেছে। হ্যাঁ? মাথাটা বাইরে লাগিয়ে গেছে। ব্যথা লাগে? ব্যথা আছে এখন? মাঝে ব্যথা আছে? না, মাঝের ব্যথাটা একটু কমছে। হ্যাঁ, ঠিকই বলছি। আগের ব্যথাটা কম। আর এই গাড়ের ব্যথাটা কমছে। গাড়ি ব্যথা কমে নেই? কোন জায়গাতে ব্যথা? এই কোন জায়গা? পুরোটাই একবারে। গাড়ি ব্যথা?